আজাদ ভিশন টিভি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বাচ্চাদের হুপিং কাশির একটি টিপস জেনে নিন। 100 গ্রাম গাজর রস এবং 50 গ্রাম মিশ্রি, 10 গ্রাম বাসক পাতার রস এবং 10 গ্রাম তুলসী মঞ্জুরি থেতু করে রস একত্রে জাল দিয়ে যখন গাঢ় হবে তখন নামিয়ে ঠান্ডা করে শিশিতে ভরে রাখুন। ওই রস দিনে 3 বার রোগীকে খাওয়াতে হবে। প্রত্যেকবার 1 চামচ রস সামান্য গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেতে হবে। ওই ওষুধ 15 দিন খাবেন। বন্ধুরা, আরও নতুন নতুন বিষয়ে টিপস পেতে আজাদ ভিশন টিভির সাথে থাকুন আর একটি সাবস্ক্রাইব দিন। কথা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।